আসসালামু আলাইকুম। ফোন স্টোর থেকে আমি সোহাগ। আজকের আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে OnePlus 9RT। এই যে আমাদের ভাই যে আগে আমার কাছ থেকে নিয়ে গেছিলো হচ্ছে কি যে OnePlus 9R নাকি 980 নিয়ে গেছিলো আমাদের কাছ থেকে, খুঁজে খুঁজে আবারও সে চলে আসছে, যেহেতু সার্ভিসটা বেটার পেয়েছে তার জন্য। ভাই হয়তো বা মেবি পুলিশ সদস্য, খুলনা এমপিতে আছে না ভাই? যাক, এখন বিসমিল্লাহ বলে নিজে নিজেই ভাই হচ্ছে কি যে আনবক্সিং করতেছে বিষয়টা। 980 এটা হচ্ছে সিলভার কালার। সে নিজে নিজে আনবক্সিং করছে। এই 9RTর আপনার তারপরে আরও ভেরিয়েন্ট আছে, আপনার যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরেও আছে, মনে করেন যে আপনার 9 আছে, এই 9R আছে, 9 Pro আছে, 10R আছে, বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনাদের লাগলে এটা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারেন। হ্যাঁ ভাই, বিসমিল্লাহ বলে ভাই সেটটা ওপেন করতেছে, আর সাথে হেল্প করতেছে হচ্ছে কি আমাদের ম্যানেজার। ওয়াও, এটা হচ্ছে 9RT। আর এর সাথে যে বিষয়টা আছে দেখেন, OnePlus কিন্তু এতদিন আপনাদের দিতে হচ্ছে গিয়ে আপনার একটা পানি কালারের টিপো কেস। এখন কিন্তু OnePlus কাভারের ডিজাইনটা চেঞ্জ করছে। এখন কিন্তু আছে ওটা হচ্ছে আপনার একটা সিলিকন কভার, কেসটা অনেক সুন্দর। আর এটা সাথে পাবেন হচ্ছে কি 65 ওয়াটের একটা চার্জার, আর OnePlus যেটা আছে রেড কেবল। আর এছাড়া তেমন কোনো কিছুই থাকে না। এবারে ভাইয়ের সাথে আমার একটা কন্ডিশন আছে, যেহেতু আমিও জানি না, ভাই বলছে যদি এটা কালার ওয়েস হয় দেন হচ্ছে কি ভাই নিবে না, তাহলে নিবে হচ্ছে 9R। এখন আমিও জানি না আসলে এটার ভিতরে অপারেটিং সিস্টেমটা কি আছে। এখন দেখা যাক, বিসমিল্লাহ বলে আমরা ওপেন করতেছি। এটার ভিতরে কালার ওয়েস নাকি অক্সিজেন ওয়েস। আপনাদের যার OnePlus-এর, যেহেতু আমাদের আজকে কিন্তু সকাল থেকে OnePlus-এর একটা মনে করেন যে একটা বিভিন্ন অফার চলতেছে। এই অফারটার জন্য OnePlus-এর কাস্টমার কিন্তু আজকে সকাল থেকে আনাগোনা বেশি। বিসমিল্লাহ বলে ওপেন করলাম। এখন দেখা যাক এটার অপারেটিং সিস্টেমটা কি হয়। অপারেটিং সিস্টেম যদি কালার ওয়েস হয় তাহলে কিন্তু ভাই নিবে না। এখন আমিও জানি না আসলে এটার আর অপারেটিং সিস্টেমটা কি। আমি ভাইয়ের মানে একটা জিনিস দিয়েছি যে যদি আপনার মনে করেন যে কালার ওয়েস হয় দেন আপনার নেওয়ার প্রয়োজন নাই। ভাই 4G 5G এর দাম হলো 28500 টাকা। 2800 ফিঙ্গারপ্রিন্ট স্কেপ দিয়ে যায়, ফিঙ্গারপ্রিন্ট দরকার হচ্ছে না, স্কেপ দিয়ে যায়। স্টার্ট, ফোনটা অন করলাম। এখন আবার ফোনের ভিতরে ঢুকলার পরে এই যে দেখেন অক্সিজেন, ঠিক আছে ভাইয়া। যেহেতু অক্সিজেন সেহেতু ভাই এবার কিন্তু নিবে, কালারেস না, যার কারণে এখন মনে করেন যে। আর এটা চার্জটা একটু লাগেন ভাই, চার্জটা একটু দেখেন ভাই। চার্জ আপনাদের এই যে চার্জ হচ্ছে। এবার আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে আমাদের কাছে আজকে চলে আসতে পারেন, কারণ আজকে আমাদের OnePlus সহ বিভিন্ন প্রোডাক্টে মনে করেন যে ভাই নিজেই ব্যবহার করবেন তো না? ভাই নিজেই ব্যবহার করবে। ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন, এই যে 3 ভাই আসছে, যেহেতু এই ভাই নিয়েছিল আমার কাছ থেকে OnePlus 80, সেই সুবাদে আসছে। আর ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে ফোন স্টোরের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।